এই দেখো আমার হাতটা ছাপলো, চেপে উঠছে, দেখো ওই দেখো। তো দেখো বন্ধুরা, আজকের হচ্ছে কি টিয়া পাখি দুটোকে খাওয়াচ্ছি আমরা। তো একজন তো খেয়ে নিচ্ছে আর একজন একটুও খেতে চাইছে না, কি আরে ঝগড়া করছে শুধু দেখো। ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করছি, তোমরা দেখো। হ্যাঁ, খাবে না আর দেখো কি করছে। এই দেখো, এই দেখো, ফেলে দিল, ফেলে দিল। খেয়ে নে। দেখেছো, দেখেছো? তুই রাগ দেখাচ্ছিস? ও রেগে যাচ্ছে, চলে যাচ্ছে, দেখো চলে যাচ্ছে ওর ঘরে। খেয়ে তারপরে যাবি, দেখেছো আটকেছে। আচ্ছা, কি করে দেখি, কি করে দেখি। না, ও গিয়ে দাঁড়িয়ে থাকবে। খেয়ে যেতে হয়, খেয়ে যেতে হয়। দেখেছো, দেখেছো? এদিকে আয়, এদিকে আয়। এ খেয়ে যাবি, খা, খেয়ে যেতে হয়। আর একটা দেবো, একটা। দেখেছো, দেখেছো? তো যা, ওষুধ দেবো না। কিরাম তাহলে বদমাস, দেখো না, নেই, চল দেখ, চলে যা, চলে যা। দাঁড়িয়ে গেলি কেন তুই? সব বোঝে, ওর দাও, ওর দাও দেখি। ঘরে যাবে, রেগে গেছে। দাও একটু জল দিও, ওকে দাও। না, যা ঘরে যা, ওর দেখে। আয় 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 আয়, আওয়াজটা করলেই বুঝতে পারে। এই ঘোরাও, আয়, ওকে দাও না। ও খাবে এখন, দাও, ওকে দাও। পরে খাবে, আর খাওয়া বাকি আছে। আয় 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 আয়, তুই আয়, তোকে দেবো, আয় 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 আয়, তোকে দেবো না, তোকে দেবো না, তুই ডাকে কি হবে? আয়, তুই আয়, নামাও, ওকে নামাও। ও যাচ্ছে, আয় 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 আয়, তুই আয়, আয় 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 আয়। কি বলবো? তাহলে বলো, বোঝে না? ও সব বোঝে। আয়, তুই আয়, তুই আয়, আয়। না, তুই এটা খেয়েছিস, জোর করে করে তো খাওয়াতে হচ্ছে। এটা দেবো না। আরেকটা দাও, আরেকটা দাও দেখি কি করে। খা, এটা খা। মুখ ঘুরিয়ে নিচে, দেখো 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 দেখো, দেখেছো? এটা খাবি, দেখেছো, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো ভাব, দেখো। আরেকজনটা কি করছে দেখো, আরেকজন আমার কোলে বসে আছে। না, গায়ে উঠলে হবে না, গায়ে উঠলে হবে না। দেখো গায়ে উঠছে, দেখো এদিকে দেখো, উঠে উঠে কোথায় আসছে দেখো। দেখো দেখো অবস্থা, দেখো কোথায় উঠে উঠে আসছে। লাগছে আমার, তোর নখ আমার লাগছে রে। না, তোর খেতেই হবে না, বন্ধ করে রেখে দেবো, দেবো না। দেখো পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে, দেখো ওষুধের দিকে যাবে, ওষুধ খেতে যাবে। আর এই আমার সোনাটা, ওষুধ দেবো না। আয় আয়, ডপার, দেখো, এই দেখো, দেখো তুমি নিজে দেখো। আয় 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 আয়, ওকে দাও না, আয়। আমি ওষুধ দেবো না তোকে, এখনো খাইনি, ওষুধ খেতে আসছি। ওটা খাসনি কেন? খাবার খেলে তবে তো ওষুধ খেতে হয়, নাহলে তো মাথা ঘুরে পড়বি। এ যা, চলে যা, তুই যা, চলে যা। দাও, ওকে দাও, ও ওষুধ খাবে। যাও মা, যাও তো। আয়, তোকে দেবো না, চেঁচালে হবে না। আয়, তুই, এর খাওয়া হয়ে গেছে? না, তুই কোলে উঠবি না, যা, সরে যা, যা, তুই সরে যা। হ্যাঁ, তুই খেয়েছিস, তোর দেবো। এ ভালো মেয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে দেবো না, না তোর দেবো না। দাও দাও দাও, একটু একটুখানি না, তোর দেবো না, ও একটুও খাইনি। তুই খাসনি কেন আগে সেটা বল। না, দেবো না। দেখি এটা খা, দেখি তুই, এনে এটা খা। এটা খাবে না, মুখ ঘুরিয়ে নিচ্ছে, দেখো। এর দাও, আর সোনা বাটার দাও, তুমি খাও।
এ খাবে, এটা ভালো। দেখো ওই তো ভালো এ মেয়ে ভালো খেয়ে নিল। মেয়ে। ওই খেয়ে নিল, ওই খেয়ে নিল। তুই এটা খা। এটা হাঁ করবেই না, মুখ দেখো ঠোঁট কাঁপতে থাকবে। তুই খা না, ধরো। হুম। ওকে ঢেলছিস কেন? তাহলে তুই ওষুধ খাবি, ওর দেবো না। ওই আসছে। ওষুধ খেতে আসছে না। গায়ে উঠলেও দেবো না। গায়ে উঠে কি হবে? না, তুমি খাবে না আর শুধু ওষুধ খাবে। এই দেখো আমার হাতটা চাপলো, চেপে উঠছে, এই দেখো, এই দেখো হাতটা কামড়ে চেপে উঠলো। ওষুধটা দিয়ে দিয়ে একটু ডোপাটা না, একদম দেবো না। বড় হলে আমার কামড়ে নিতে এতক্ষণে। একটু দাও, একটু দাও না, গো। খালি পেটে এখনো খায়নি কিছু। শুধু ডোপাটা দিয়ে একটু চাটু। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। পাগল হয়ে ও গেছে। পাগলা হয়ে গেছে, শুধু ডোপাটা দিয়ে একটু চাটু অন্তত। দে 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 দে, কাটিস নি দে। ও বাবালে, ওষুধ হয়েছে, খাওয়া তো ওষুধ খায়। খায়নি এখনো, এটা খাচ্ছে না। সরি, ওষুধ খেয়েছে, খাবার খাবে না। না, দেবো না। এর একটু আগে দাও। খাবার খাবি। হুম হুম। ওরতে খাবে না, ওতে কাটতে যাবে। না, ওর কাছ থেকে নিয়ে নিবি না। দেখেছো, দেখেছো, ভাইব্রেশন করছে। না, দেবো না, যা। তুই ওটা খাবি না তো? সোনামণি, তুই ওটা খাবি না তো? কি হারে ঝগড়া করছে শুধু দেখো। না, দেবো না। কেড়ে খাবে। তুই খাবার খাচ্ছিস না কেন? দেখো, ও আমার হাতে প্রেসার দিয়ে আসছে এবারে। দে, ডোপাটা দিয়ে ছেড়ে দিচ্ছে। শুধু ডোপার কামড়ে থাকতে। হুম। আর খায় না, খাবারটা কে খাবে? খাবার খাবে, চলো। ওষুধ খাবার খেয়ে তারপরে খেতে হয়। হ্যাঁ, টপারটা এদিকে দেখো। এই তো, এই তো, এই তো। না, এবারে ওষুধ দেবো, দাঁড়াও। ওষুধ খাওয়ার জন্য ছটফট। দাঁড়া, ওষুধটাই পড়ে যাবে। আয় আয়, তুই আয় আগে। ও ক্যামেরার দিকে দেখছে বদমাস। গুনমানি ডাক। আসো শোনা, আয়, আসো। আয়। এ শান্ত, বদমাস আছে কিন্তু অতটা না। আর এ শুধু দেখেই যাচ্ছে, ওর দিচ্ছি, এর দিচ্ছি না। এইটা বদমাস। ওর দেবে না বদমাসটা। ঘোর, এদিকে ঘোর। ও বাবা, সঙ্গে সঙ্গে ঘুরে গেল। কে গো, তুই পাকা। এর শান্তি হলো, দিকে দেখি, এদের দেখি না ওদের দেখি। শান্তি হলো। হয়েছে। তুমি আর কি নেই, দেখছো? আর তুমি নেই। কি দেখছো? হ্যাঁ, বলছো না। এই এদিকে দেখো, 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 দেখো। আরো খাবে, আরো খাবে। কত কত ওষুধ ওষুধ খায় খাবি তুই? একটা, মানে কত ওষুধ খেতে পারে, দেখেছো, দেখেছো। না দিলে আবার গজরাবে, ডাকবে। ওর একটু দাও। আর নেই, আর বাবা, আর নেই। ওকে একটু দি। হ্যাঁ, এটা ভালো মেয়ে। তুই বাজে ছেলে, চুপ কর। আর নেই, আর নেই, নেই। আর নেই। উফ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বাবা ডাকছে, দেখো খালি। এই কি হলো? আর নেই, আর নেই, আর নেই, আর নেই, আর নেই। অনেক হয়েছে, আর নেই। এবারে দেখলে তো কিরকম বদমাস। কিছুতে খাবার খাবে না, কিন্তু ওষুধ খাওয়ার জন্য পুরো এক পায়ে খাড়া। দেখো, দেখো। এখনো খালি ডপারই খাচ্ছে। বদমাস হয়েছে পুরো। দেখেছো? না, আর খেতে হয় না। এবারে এবারে ওটা খেতে হবে, খাবার খেতে হবে। তাহলে এদেরকে খাবারটা খাইয়ে দিন, এরপর আবার ফের তোমাদের সাথে দেখা হবে, কেমন? খাবার ওকে, খাবে, চলো। টাটা।